হ্যালো গাইস, আবার আমরা চলে এসেছি একটা ফ্রিজের লাইটের প্রবলেম কেসে। তো এই প্রথমে পাল্লাটা খুললাম, তেমন লাইট জ্বলছে না, দেখতে পাচ্ছেন সুইচটাকে প্রেস করছি, অন হয়েই আছে। প্রথমে আমরা লাইটের সুইচটাকে চেক করে নেবো। অনেক ক্ষেত্রে কী হয়, পিন দিতে বাসা বাঁধে, সেহেতু লাইটের সুইচটাকে খারাপ করে দেয়। ঠিক আছে, দেখি লাইটের সুইচটা আমি ডাইরেক্ট করেও চালাতে পারতাম, কিন্তু প্রথমে লাইটের সুইচটা আমি খুলে নিচ্ছি। ঠিক আছে, তো লাইটের সুইচটা কোনো প্রবলেমই নেই, দেখে নিয়েছি। তো আমাকে লাইটটা পুরো খুলে চেঞ্জ করতে হবে। দেখুন লাইটের সুইচটাকে আমি খুলছি, দেখুন ফ্রেমটা খুলে নিয়েছি। দেখুন এইখানে আছে লাইটটা থার্মোসুইচের সাথে, এই দেখুন পুরোনো লাইটটা দেখতে পাচ্ছেন, ডিফেক্টিভ লাইটটা, এটা হচ্ছে ডিফেক্টিভ লাইট, দেখতে পাচ্ছেন। ডিফেক্টিভ লাইটটা আমি খুলে দিয়েছি। এটা নতুন লাইট, দেখুন সিল করাই আছে নতুন লাইটটা। নতুন লাইট অলরেডি আমি লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, এবং চালু করেছি, জ্বলছে। এবার আমি ফ্রেমটাকে লাগিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন, লাগানোর পর দেখেন